আর গাড়ির হাঙ্গরাতে বাঁধি সিহিরি গেল বিয়ার সরি নাইও আর না জাগ গাইয়াল তোমার গাড়িতে। রংপুরের বদরগঞ্জ উপজেলার পাঠানের হাট। প্রতি শুক্রবার সন্ধ্যা নামলেই বসে ভাওয়াইয়া গানের আসর। দিনভর ক্লান্ত মানুষ মনের একটু সুখ খুঁজে নেয় এই সুরের ভেলায়। চারদিক ভরে ওঠে ভাওয়াইয়ার সুরে, আর তাতেই মিশে মানুষের হাসি আর গল্প। আমরা সবাই পরিশ্রমী, সবাই মিলে সপ্তাহে একটা মনের একটা ভাব প্রকাশ করি, বা মন খারাপ থাকলে একটু গান বাজনা করি। শুধু অবসর নয়, কাজের ফাঁকেও ভাওয়াইয়া জায়গা করে নেয় কৃষক, শ্রমিক, মজদুরের কণ্ঠে। জীবনের গল্প, হাসি, কান্না আর ভালোবাসা সবই যেন ধরা পড়ে এই গানে। এখানকার যে মানুষের হাসি, কান্না, দুঃখ, বেদনা, আনন্দ, প্রেম, ভালোবাসা, এগুলো যে ভাষায় প্রকাশিত হয়, সেই ভাষাই গান করলেই ভাওয়াইয়া হয়ে যায়। উত্তর বাংলার জীবন আর সংগ্রামের গল্পই ভাওয়াইয়ার কথায় সুরে উঠে আসে। জীবনধর্মী আর প্রেম বিরহের আবেগে ভরপুর ভাওয়াইয়া এই অঞ্চলের মানুষের গভীর অনুভূতিকে সহজ সরল ভাষায় তুলে ধরে। ভাওয়াইয়া আমাদের উত্তরবঙ্গের প্রাণের গান। তো ছোটোবেলা থেকে আমরা মুই তুই এই ভাষাগুলো থেকে অভ্যস্ত। আসলে সেই কারণেই ভাওয়াইয়াটা বেশি টানে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে ভাওয়াইয়া সুরের চর্চা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন শিল্পী সহ সংশ্লিষ্টরা। নহয়া পীড়িতির মজা বুঝিলে হেন না তোমরা। অবিভক্ত ভারতবর্ষে ভাওয়াইয়া গানের ব্যাপক প্রচার ও প্রসার ঘটেছে কিংবদন্তি শিল্পী আব্বাজউদ্দিন আহমেদের হাত ধরে। তিনি দরদ ভরা সুরেলা কণ্ঠে এই লোকসঙ্গীতকে ভারতবর্ষ জুড়ে বাংলা ভাষাভাষীদের কাছে জনপ্রিয় করে তোলেন। ভাওয়াইয়ার আকর ভূমি রংপুর। এখানে জন্ম নিয়েছেন ভাওয়াইয়া যুবরাজ কসিমউদ্দিন, ভাওয়াইয়ার জাদুকর নীলকমল মিশ্র, মহেশচন্দ্র রায়, রবীন্দ্রনাথ রায়, হরলাল রায়ের মতো অসংখ্য গুণী শিল্পী। এই অঞ্চলে নানা সংকট আর সীমাবদ্ধতার মাঝে টিকিয়ে আছে ভাওয়াইয়া চর্চা। এই গানের শিল্পী, যন্ত্রী, গীতিকার ও সুরকারদের আশঙ্কা, এভাবে চলতে থাকলে অচিরেই হারিয়ে যাবে লোকসঙ্গীতের এই সুর। ভাওয়াইয়া গানের ধাম নদ নদীময় কুড়িগ্রাম। আপনি শহরে গেলে দেখবেন পোস্টার, ব্যানার এবং ফাইলে বড় বড় অক্ষরে এই স্লোগানটা লেখা আছে। কিন্তু দুঃখজনক হলো সরকারিভাবে কোনো পৃষ্ঠপোষকতায় কোনো ভয় উৎসব আজ পর্যন্ত করা হয়নি। এই সুর টিকিয়ে রাখতে প্রয়োজন সম্মিলিত প্রচেষ্টা, নয়তো সময়ের স্রোতে হারিয়ে যেতে পারে উত্তর বাংলার এই প্রাণের গান। মাহমুদ রফিন, স্টার নিউজ, রংপুর।